এলিফ্যান্ট ক্যাম্প ঘোরা হয়ে গেল। এক্সপিরিয়েন্স জাস্ট স্পেল বাউন্ড, কিছু বলতে পারবো না। ভিডিও, আর আমরা লাকিও যে আমরা ব্লেসিং পেয়েছি ওনাদের থেকে। হ্যাঁ, মানে মানে জাস্ট স্পেল বাউন্ড, কিছু বলতে পারবো না। ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল মুডি ক্রামস। ডে 3, আর আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। কালকে যে যে জায়গাগুলো আমরা দেখতে পারিনি স্পেসিফিক্যালি, যেমন দুবারে এলিফ্যান্ট ক্যাম্প, সেটাতে দুবারা যাচ্ছি আজকে আমরা। এক্সপেক্ট করছি যে আজকে দেখতে পাবো, কারণ কালকে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু উইকেন্ড ছিল, সানডে স্পেসিফিক্যালি, তো এখানকার লোকেরা খুব বেশি ট্রাভেল করে। তো চলুন দেখা যাক কী আছে না আছে, ওখানে যেয়ে দেখা হবে। আর হ্যাঁ, আগের এপিসোডসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, আর বন্ধু বান্ধবদের সাথে এটা শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলুন। থ্যাংক ইউ। আমরা ফাইনালি পৌঁছে গেছি দুবারে এলিফ্যান্ট ক্যাম্পে। আর আজকে বেশ ফাঁকা ফাঁকা আছে, আশা করছি এলিফ্যান্টের দর্শন হয়ে যাবে। মাঝখানে হঠাৎ এনারা দুজন দাঁড়িয়ে আছে, ঠিক বুঝতে পারলাম না কেন।
বেরিয়ে গিয়ে এখন আমরা ফেরত যাচ্ছি হোটেলের দিকে, আর ওখান থেকে আমরা ফ্লাইট ধরতে চলে যাব। সো টেকনিক্যালি বলতে গেলে কুর্গ ট্রিপ এন্ডস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করবেন। আর আপনারা প্লিজ আমাদের কমেন্ট সেকশনে বলবেন যে আপনারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান কিনা, তাহলে আমরা সেই দিকে আরও এগিয়ে যাব। ধন্যবাদ।